আমরা এখন আছি আমাদের হোটেলের সামনে। আমরা একটু থ্রি হুইলারের জন্য ওয়েট করছি। আমরা এই থ্রি হুইলারে করে যাব এখন ক্যান্ডি স্টেশনে, এবং ওই ট্রেনে করে আমরা যাব এল্লা। আমরা এখন আছি ক্যান্ডি স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি। সো আমাদের ট্রেনটা হচ্ছে সকাল 11টা, এখন বাজে 10:12। এই ট্রেনটি এশিয়ার মোস্ট সেনিক একটা ট্রেন। বেস্ট ট্রেন হচ্ছে তো সকাল 8টার ট্রেনটা, কিন্তু আমরা 8টার ট্রেনে কোনো টিকিট পাই নাই, যার কারণে আমরা এখন সকাল 11টার ট্রেন নিয়েছি, তাও থার্ড ক্লাস। আমাদের ফার্স্ট এবং সেকেন্ড ক্লাসে কোনো সিট খালি ছিল না, যার কারণে আমাদেরকে থার্ড ক্লাসে সিট রিজার্ভেশন দিতে হয়েছে। আমাদের জার্নি শুরু হয়ে গেছে, তো প্রবলেম হচ্ছে আমরা উল্টো দিকে যাচ্ছি। ক্যান্ডি থেকে এলে পর্যন্ত টোটাল 6 ঘন্টা জার্নি, অলরেডি 2 ঘন্টা এসে গেছি। এই জায়গাটা এখন বৃষ্টি হচ্ছে। এখন আছে হ্যাডন স্টেশনে, এখানে কিছুক্ষণ দাঁড়াবে ট্রেনটা। কলম্বো থেকে এল্লা যাওয়ার জন্য কলম্বো টু বাদুল্য ট্রেন নিতে হয়। সকালে 5:55, 6:30, 8:30, 9:45 এরকম কয়েকটা ট্রেন আছে। তো বেস্ট ট্রেন হচ্ছে 5:55 ট্রেন। টিকিটের জন্য অনলাইন অথবা অ্যাট দ্য স্টেশন টিকিট কিনতে পারা যায়, বাট যেখান থেকে টিকিট নেন না কেন অ্যাটলিস্ট 2 থেকে 3 সপ্তাহ আগে অথবা 1 মান্থ বিফোর টিকিট নিতে হবে, আদারওয়াইজ টিকিট পাওয়া মুশকিল হতে পারে। বিশেষ টিপস হচ্ছে টিকিট কেনার সময় অবশ্যই ফার্স্ট ক্লাস টিকিট অ্যাভয়েড করবেন, কারণ ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টগুলোতে উইন্ডো বন্ধ থাকে, সো বাইরের ভিউ ক্লিয়ার দেখা যায় না। থার্ড ক্লাস রিজার্ভেশন টিকিটের প্রাইসও কম এবং সিটগুলো বুক থাকে। আমরা এখন আছি নানু স্টেশনে, শ্রীলঙ্কার একটি শহর নোরে নিয়ে যাওয়ার জন্য এই স্টেশন থেকে নেমে আরও 8 কিলোমিটার বাসে করে যেতে হয়। আমরা এখন আছি যে পাট্টিপোল স্টেশন, এটি হচ্ছে শ্রীলঙ্কার সবচেয়ে উঁচু স্টেশন।
এখন আমরা এসে গেছি এল্লাতে। আমাদের আসার কথা ছিল 1 ঘন্টা আগে, ট্রেন একটু লেট হয়েছে। সো টোটাল 6 আওয়ার জার্নি করার পর আমরা এখন এল্লাতে এসে গেছি। আমরা এখন যাব আমাদের হোটেলে। এখান থেকে 5 মিনিট হেঁটে যাওয়ার দূরত্ব। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আপনার সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। এল্লাতে আমরা কি করব না করব সব আপনার সাথে শেয়ার করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। এখানে কিছু প্লেস আছে যেগুলি রাবণের নামে পরিচিত। এই সেই রাবণের গুহা।